हेलो एवरीवन, वेलकम बैक टू द चैनल टू ए न्यू वीडियो। तो प्रथम बोली सकल के रथयात्रा प्रीति शुभेच्छा और भालोबासा। तो आज के बैरिए गेछि आमार एखाने बेसिकाली तीनटे जगह मेला है रथ उपलक्षे। तो एक दिन तीनटे जगह आमी कखनो जाइनि, आज के फार्स्ट टाइम जाबो और देखी केमन की भिडियो है ना है। एखन आमी जानि ना कि भिडियो करब ना करब, तो बेराच्छि एखन। तो चलो एबार बेरानो जाक, बैरिए एबार फार्स्ट लोकेशने गिये आबार देखा हच्छे। अच्छा, तो हमें जस्ट फार्ष्ट लोकेशने एलम। एख फार्ष्ट लोकेशन हलो मामला बजार बस स्टैंड जो आईने जगन्नाथ मंदिर आईने मैं वही बाकी जे दो जगह वोखान मत अत बड़ो करें बाट छोटो हलो एखे मेला है। एखे मंदिर जेहेतु आज समस्त जा मैं हार रथे जा कथा सब ही एखे है। मेला अत बड़ो ना, तो छोटो हमें देखा एक कैमरा घूरिए। तो जिस बोले रखी देखो, जत जैगाते ही जाओ तीनटे जगह मेला है। एबार तीनटे जगह पार्किंग गाड़ी रखा मैं वही को जगह दस को ही नहीं मन बैगे सब जगह। तो फालतू तिर टाइम क्या देव, तो हमें ना एक बैरिए मैं जानने मेल एरिया है एक बैरिए आशेपास लोकालिटी आए। तो वही बैरिए गाड़ी पार्क कर देखा, देखो ये हमें गाड़ी पार्क करा बेसिकाली फ्री पार्किंग। फ्री पार्किंग मैंने पार्किंग ना, ये नॉर्मल एरिया। तो हमें एखे गाड़ी रेखे, तो तुम्हारा चाहले वही ट्रिक्सा करते पर क्या एक तो पार्किंगे भीड़ है। आज के फार्ष्ट डे और एख मन कटा बजे साढ़े पाँचा, तो एखोर जो तो भीड़ नहीं हतो, जो टाइम जाए तत भीड़ बढ़ते थको। तो जार जो पार्किंग ना रखते जाओ, भीड़ अवयड करते जाओ, एक दूरे रखो, हेटे हेटे आसो, से मन है एक भलो है। और यही हे मेला हे ये ठीक है। हमें देखा जूम कर जाब भर तो ढुकी पीछन हम मंदिर टाइम आशा करी देखते हमें और जूम कर देखा। ये कमला देखो ये मन रथरा एर पास भेतरे ये मंदिर ठीक है। तो चलो एबार भरे ढुकी, ढुके किछु किछु जिनिस देखाबो। आर पुरो जदि करते आमरा तीनटे भिडियो एकसाथे माने आलादा आलादा करलेओ आमार आध घंटा करे एकटा लेंथ चले आसबे। तो तीनटे भिडियो जदि आमि एकसाथे करबो, मेन मेन किछु जिनिस देखाबो, बाकी मेलाते तो जा पाओया जाय, सब मेलाते एकई पाओया जाय, आलादा किछु नय। चलो भितरे ढुकी। आच्छा, एइखाने माने एइ रथटा आछे एखन कोनो होयतो एखाने जाय प्रोग्राम रिचुअल किछु तो होच्छे एइखाने। एइ जे एखारो एत भिड़े तो ढुका इम्पसिबल, ढुकते पारबो ना, प्रचुर लोक लोक देखो तो प्रचुर लोक आछे। आर एइखान थेके मेला शुरू होच्छे, एखान दोकानपाट ले गए मोटामुटी ये सब दोकान ही आज देखी जोटा पारि भरे जा चेष्टा करट सियोर ना कतला की देखाते पर। मोटामुटी किस रिचुअल और ये मंदिर आशा कोई देखा जा मंदिर एखो कि दोकान देखी लागानो बाकी आज एखो चलते प्रसेसिंग जमन एक दोकान रेडी कर बसे गए दोकान मैक्सिमाम दोकान ही बसे गए तो एक दुटो दोकान तो बाकी आज तो जा जा पा जाए मेल जाए मिस्टी जिलापी एखे घुगनी तरपे ये दिल्ली का लाड्डू बाकी छोड़ा भुट्टा आइसक्रीम फास्टफूड जा जा मेल पा जाए ठीक है। सब ही मेलाते पा ये छोटो हमने सब ही पा बेपार हाँटते हाँटते एक दोकान सामने इलम देखी जिज्ञेस करी कत की दाम। गरम जिलापी बाजे जिलापी कत कर आढ़ाई पंचाश और कि आज सूटी गजा और सब एक ही मैं यो जा सब एक दाम निमकर दाम बेसि मैं रसर मैं मिस्टी जाए सब एक दाम। अच्छा कदिन थकबे मेला जानो कि सत आठ दिन तुम्हारे बाड़ी कथाए जंगीपुर मुर्शिदाबाद पासे बाबा हाँ। तो गरम जिलापी बजे भलोई लगे देखा जाबो कि हमारे तो मेला जिलापी खूब भल लगे कार कार मेला जिलापी भाव लगे कमेंट कर बोलो तो एकसाथे खाव। अच्छा ये भेतर दिक्ट ढुकसी घुगनी टुकनी आ घुगनी कत कर दस पंद्रह कुड़ी घुगनी और एखे चाटर दोकान आखिरी एम एखे जूसर दोकान आने जा जा मेलाते थे और एदि के नागरदोलाच्चा खेला टेला यह सब जिस आखिर फास्टफूड स्टल आ देखो मेला छोटो बड़ो हो सज ठीक है बाट जिनपत एक ही थे कम बेसि ठीक है। बड़ो मेलाते हे नागरदोला तो दुटो बसलो खावर दोकान दसटा बसलो छोटो मेलाते एक नागरदोला बस तो खावर दोकान चार पाँचा बस डिफारेंस बाकी डिफारेंस कि मोटामुटी सब मेलाते ही कम बेसि ওই একই জিনিস থাকে এধার ওধার হয় যেমন কথা কথা এখানে এটা ছোট মেলা হয়তো এখানে ছোট নাগরদোলা বসেছে আর চিত্রালয় মাঠে এটা হয় ওটা বড় নাগরদোলা এটা হয় সেটা বসে তারপর এগুলো এগুলোও সেমই কম বেশি ওই ওই এখানে হচ্ছে ওই হয়তো তিন চারটা আইটেম আছে বাচ্চাদের আর এই বড় মেলাতে হয়তো একটু বেশি আইটেম থাকে বাস এই ডিফারেন্স আর সেরকম ডিফারেন্স কিছু নেই
ঠিক আছে এখানে ছোট এরিয়া বলে ছোট মেলা হচ্ছে ওখানে বড় এরিয়া বলে বড় মেলা হবে তো দেখি এইখানে আর সেরকম জিনিস বলতে ওই আর কি হরেক মাল আছে তারপরে আচার আছে যা যা মেলায় পাওয়া যায় কে জামা কাপড় হ্যান তেন এই সবেরই তো দেখি এখানে হয়তো আর কিছুক্ষণ থাকবো থেকে আমি চলে যাবো নেক্সট স্টপ হচ্ছে চিত্রালয় মেলা কেননা এটা আমার রুটে এটা আমার লোকালিটির মধ্যে তো এরপরে আমার মানে রুটের মধ্যে পড়বে চিত্রালয় মেলা তো এরপরে ওখানে যাবো তো এখানে দেখছি কিছু আর দেখানো তাহলে দেখাবো নাহলে ওই মেলার একই জিনিস আর কি আচ্ছা মেলা এখানে ওই 7-8 দিন মতো থাকবে এটা বলে রাখলাম আর চিত্রালয় মেলা হয়তো আর হয়তো 2-1 দিন বেশি থাকবে এটাই তো ওটা ওখানে গিয়ে আমি জেনে নেবো চলো এখানে পৌঁছাতে পৌঁছাতে আমার সন্ধ্যা হয়ে যাবে তো এখানে কিছুক্ষণ থাকবো থেকে ওইখানে পৌঁছে যাবো চশমা দুই দোকান আছে খেলনার দোকান আছে এখানে ভাই যে ব্যাগ ট্যাগ নিয়ে বসে আছে ওই সেম এই সব জিনিসই আছে বাস এই সব জিনিসই আছে চারদিকে মোটামুটি এর বাইরে আর কিছু নেই এবার এই মামলার এখানে মেলা থেকে বেরাচ্ছি এবার আমি আসছি চিত্রালয় মেলা তো একটা দাদার সাথে দেখা হলো আমি ভিডিও করছি আমি তো বুঝতে পেরেছি ভিডিও করছি যাই হোক ওই দাদা এসে জিজ্ঞেস করলো চ্যানেলের নাম ভিডিও দেখলো সাবস্ক্রাইব করলো দেখো এটা আননোন মানে র্যান্ডম পার্সন সে জাস্ট আমাকে দেখছে ভিডিও করতে রেখে সে সাবস্ক্রাইব করে দিচ্ছে আর তোমরা করছো না তো সাবস্ক্রাইবটা করে দাও একটু মোটিভেট হবো আর কি কেন কি আমি মেয়েটা লাগবে এটা পছন্দ করি না তো তাও বেরাচ্ছি ভিডিও করছি কেন এখন ভিডিও করতে ভালো লাগছে সেজন্য ভিডিও করছি তো চলো এখন এরম ওই সেকেন্ড জায়গায় গিয়ে আবার দেখা হচ্ছে আমি এই যা চিত্রালয়ের মেলার এখানে এলাম এখানেও আমি সেম ট্রিক্স অ্যাপ্লাই করেছি একটু ডিস্টেন্সে গাড়ি রাখছি পার্কিংয়ে রাখছি না কেন কি এক তো ভিড় প্রচণ্ড আর চিত্রালয় মেলা তো রেকর্ড ভিড় হয় প্রত্যেক বছর এখন থেকেই হিউজ ভিড় আছে তো এখানে আমি গাড়ি রেখেছি এলআইস অফিস আছে এলআইস অফিসের সামনেই যে আমার গাড়ি ঠিক আছে আর আমি বলে নয় এই ট্রিক্স অনেকেই অ্যাপ্লাই করছে এই অলরেডি দুজন রেখেছে আর ওইখানে একটা আছে ঠিক আছে তিনটে এবার যত সন্ধ্যা বাড়বে দেখো পার্কিং তো এমনিতে ফুল হয়ে যাবে অবভিয়াস কথা এটা ফুল হবেই তো মানুষ গাড়ি রাখবে কোথায় যারা আসবে তো তারা একটু দূরে দূরে এরকম জায়গায় খুঁজবে ঠিক আছে তো তোমাদেরকেও বলার চাইলে এই ট্রিক্স অ্যাপ্লাই করতে পারো তোমাদেরই সুবিধা আর কিছু নয় টাইমও সেভ হবে আর 10 টাকাটা না হয় আলাদা ব্যাপার 10 টাকা 20 টাকা সেটা যাবে ঠিক আছে বা টাইমটা সবচেয়ে ওটা তো সেভ হবে চলো এবার আমি ভিতর ঢুকা যাক আচ্ছা তো আমি ঢুকেছি এইটা দিয়ে এলআইস অফিসার গেট দিয়ে তো এইটা দিয়ে ঢুকলে এই হচ্ছে এটা এন্ট্রি এর ভিতরে গাড়ি নিয়ে যেতে দিবে না এর বাইরে এদিকে যা সব পার্কিং আছে রাখতে পারো ঠিক আছে আর এইখান থেকে দোকানপাট শুরু হয়েছে সব টাইপের দোকান আছে বলছি না কিছু কত বলবো শেষ হয়ে মানে মুখ ব্যথা হয়ে যাবে বলতে বলতে দোকান শেষ হবে না এইখান থেকে দোকান শুরু হলো পুরো একদম দোকানে দোকান চারিদিকে দোকান ঠিক আছে প্রচুর দোকান আছে এইখানে ওই সেম জিলাপি ফিলাপি এইসবের দোকান আছে জেনে নি এখানে দাম কত কি জেনে নি দাদা জিলাপি কত করে 240 আমাদের ওখানে মেলে 250 করে বেচছে আর এগুলো গজা সব 240 আর ওই খাসা এগুলো আছে 20 টাকা 100 আচ্ছা তো দাম মোটামুটি এইখানে মেলাতেই দাম কম এই হচ্ছে মেলার সবচেয়ে মেন আকর্ষণ প্রত্যেকটা মেলাতেই যাই না কোথা থেকে চলে আসে পাঁশকুড়ার চপ ঠিক আছে পাঁশকুড়ার চপ হচ্ছে প্রত্যেক মেলাতেই থাকে পাঁশকুড়াতেই আমার মনে হয় আছে কিনা সন্দেহ পাঁশকুড়াতেই পাওয়া যায় কিনা সন্দেহ বাট পাঁশকুড়ার বাইরে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যত মেলা হয় পাঁশকুড়া চপ সব জায়গাতেই পাওয়া যায় এবার জানি না কতটা কি আসল কতটা কি নকল সেটা তো যারা খাবে তারাই জানবে তো যাই হোক চলো এবার ভিতরে ঢোকা যাক মেলা এইখানে এই এই দোকানটা গেলাম পটাটো এটা ওই কী বলে কিছু হবে হয়তো স্পিন যেটা আর কি এই এই আইটেমটা এটা এখানে রাখছে 40 টাকা করে এটা আমি আগের বারে দেখিনি মনে হয় মেলাতে মনে নেই এবারে আছে এইখানে দোকানটা এই যেটা পিছন দিকে ঢুকছো ঢুকে সোজা এলেই এইখানে দোকানটা ঠিক আছে এর পাশেই যে কোনো হেল্প সেন্টার আছে হয়তো অনুসন্ধান কেন্দ্র এর পাশেই এই কাকুর দোকান তো সে ট্রাই করতে পারো এই আইটেমটা হচ্ছে এটা আমার মেলার মধ্যে মানে বেস্ট লাগে ফেভারিট আইটেম আমার এটা আমি প্রত্যেকবার মেলাতে এলে এটা খাবোই খাবো মথুরা কেক যাই না সব জায়গাতে এই নাম কিনা দাদা কত করে দাম আছে এখন 10 টাকা পিস আগের বছর মানে 20-3 ছিল না 10 করেই ছিল আচ্ছা তো এই রেডি করছো আধ ঘন্টা 1 ঘন্টা পর পেয়ে যাবো 10 মিনিট পর ঠিক আছে তো এটা আমি অবশ্যই ট্রাই করবো কিছু করি আর নাই করি এটা আমার ফেভারিট আইটেম মেলার যেহেতু শুরুর মেলা তো এখনও মোটামুটি সব দোকান লাগেনি এখন টাইম 6টা বাজছে এখনও অনেক দোকান দেখছি চলছে মানে কী বলবো লাগানো চলছে দোকান এখন এখনও সব দোকান হয়নি বাট তাও মেলায় ভিড় গিজগিজ করছে ঠিক আছে আর একটা জিনিস খাবার দাবার আজকে তো একদম পুরো সব ফ্রেশ খাবার পাবে যা পাবে না পাবে কালকে পর্যন্ত মোটামুটি ফ্রেশ যতদিন পুরনো যত হতে থাকবে তত এবার ওই খাবার তো রইবেই আর রয়ে গেলো কী করবে ফেলে তো দেবে না সাহেব এবার ওই খাবারগুলোই চালাবে তো প্রথম 2-1 দিনের মধ্যে যারা যারা ট্রাই করতে পারো করতে পারো তো আমি দেখছি কী ট্রাই করবো না করবো যদি কিছু করি সেটা দেখতেই পাবে এইখানে মোটামুটি যাই না আওয়াজ করে শোনা যাচ্ছে এইখানে ছোটো একটা রথ আছে এটা মনে হয় টানারানি হবে এখন
प्रत्येक बचर ही ठीक है यही है प्रत्येक बचर ये जगह है बड़ो पैंडल को और ये प्रोग्राम सन्दा देखे प्रोग्राम कि नाच गान सब किस ये मन ऑर्गेनाइजेशन थे करोटा और ये प्रत्येक बचर है ये कॉर्नरटा देखल बड़ो पैंडल सामने देखिए मेरे अनेक जिनपत रखा आ तो जो मेरा देखे थको तो तरह कि मैं देखाल भिडियोते प्रचुर जिन आईने आई सामने आरोते आई होप सबाई एग्री कर मेलाटा मैं मेनलि ऐले थे मेरे जो बेसि मैं मेरे जो मेन तो हमारे एटलिस लागे क्या कि मेरे दुकान ही बेसि ऐले कि कीनबार मेलाते हमारे देखी नहीं सरकम ऐला को मेलाते मेरा किनसे जरा बाबा मारा आसे तर तो थे ये हमारे जो सर कम ही थे एड़ प्रचंड ही गए कटा बजे छोटा दस बजे प्रचंड ही भीड़ हो गए तो चलो आो घूरी और एक्सप्लोर करी कि देखाना तेल देखा जाने एक दोकान आखिर वैराइट अफ मोमो पा जा देखिए बचर आगे बचर मन हे ना ये बचर ही देखिए तंदूरी मोमो गंधराज मोमो कुरकुड़े मोमो ये सब पा जाड़ा अनेक फास्टफूड वास्टफूड पा जाए तंदूर सिकड़ी रखा आज है ग्रिलर जो यही बाकी आबार पाँच कूड़े चप यही घुरे फिर आज ठीक है नागरदोला आज के मेला शुरू है नागरदोला लगाना है नागरदोला लगाना चलते बाकी अलमोस्ट सब ही मैं टाइप सब ही आज खाली नागरदोला लगाना है बाकी सब रेडी चित्रालय मेला थे बेड़ाम बैरिए हमें एलम पार्किंग एड जिन देखा देखो तक शुद्ध तीनटे गाड़ी छो रट ये एकटाने एक गाड़ी देखो कत यतगुलो गाड़ी अलरेडी एखे हो गए मैं एट बिना पार्किंग है बिना टाकार पार्किंग और पार्किंग फार्किंग तो अनेक ही गाड़ी एसे गए मैं इतने बोझा जा लोक जन एकदम पुरोदमे आसा शुरू हो गए अथच मेला एखो पूरा प्रिपेयर ही हो रहा अनेक कि दोकान लागे अनेक कि नागरदोला एम लागे देखल ये बेपार और ये भिडियो मे भी हमें कल के पोस्ट कर देव ठीक है कल के भिडियो देखते पे जा तो ये बेपार चलो एबार नेक्स्ट डेस्टिनेशने जाने सेम हमें चले पाँचमाथा मोड़ दिए यहाँ आकबर रोड दिए जाइने मठ आज बासा डैम देखे दीची वोखने हे ए बचर इस्कने मेला जो चतुरंग हतो मे भी तो चले सेम ये हमी नई और अने रेखे क्यों हम भावते पर कम कि शुद्ध फ्री पार्किंग रखी ना रखी और अने के गाड़ी रेखे एदी के नहीं बाट आई होप एदी भरे जाए तो जैक ये कटा एन गाड़ी आज है आपात और चले तो चलो एबार भर ढुकी ढुके पर देखा एखे भर ढुकसी बाट ढुकते हुए एक सुंदर जिन देखल देखो एखे तो पैंडल बनाना है मे भी तो जेटा चतुरंग होते ही क्या बाट कि सुंदर बनिए से जस्ट देखो कि सुंदर लागसे देखते और एखे एक थीम मेनटेन कर देखी ऑरेंजर ऊपर एक थीम मेनटेन कर जाना इस्कन बोले ना कि इस्कन थे तो मेला तो प्रत्येक जगह देखते हैं ऑरेंजर ऊपर ऑरेंज व्हाइट यही थीमे सब स्टलगुलो करा तो चलो घुरे घुरे देखी और तुम्हारे को देखा कल के मायपुर नवद्वीप से गलम इसे आबार एखे इस्कन एट छोआ छोआ बोलते कि इस्कन ही तो चलो देखा भेतर कि सुंदर लगे देखो जब जगन्नाथ प्रवेश कर रेस्ट कर जल खान फुचका खान रोल खान देखो जस्ट की ऑसम लगे देखो मैं सत्यि जगन्नाथ देखें कत सुंदर लाफाते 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 सिंहासने गए उठबे रत्न सिंहासने जगन्नाथ
যে সমস্ত আর ক্রাউড মোটামুটি হিউজ ক্রাউড রয়েছে যারা কখনো এই হচ্ছে ভিতরে ডেকোরেশন বা ভিতরে যাই হোক ব্যাপার এটা ইসকন থেকেই তো ভালো লাগে কালকে এলাম তাদেরকে আজকে আমার এখানে ইসকনের সময় পেলাম ভালো লাগে চলো আমি দেখে নি দেখে আমার একটা আচ্ছা এটা হচ্ছে ওই মেইন যেটা আছে তার বাইরে এরকম ডেকোরেশন কিছু করা আছে ঠিক আছে এই এইটা ডেকোরেশন আচ্ছা এইখানে মহাপ্রসাদ কাউন্টার এটা যাই না ওইখানে মানে মায়াপুরের মতো মহাপ্রসাদ নাকি বাট এখানে ওই মহাপ্রসাদ কাউন্টার আছে মিষ্টি আর দুইটাই বেশি দেখতে পাচ্ছি এখানে বাকি এখানে এরকম জিনিস কিছু আছে বাট আমার লাগছে এইখানেও এখনও কমপ্লিট হয়নি কেন কি অনেক স্টল ফাঁকা ম্যাক্সিমাম স্টলই এখানে ফাঁকা আছে দেখছি আর ওখানে কিছুটা চলছে কাজ ঠিক আছে ওইখানেও হয়তো কিছু হবে তো আমি ফার্স্ট ডে এসছি ভেবেছিলাম হয়তো শুরু হয়ে যাবে বাট ঠিক আছে অসুবিধা নেই এই অনেক অনেকগুলো ফাঁকা অনেক স্টল ফাঁকা ম্যাক্সিমাম স্টলই ফাঁকা এখনও তো এইখানটা এখনও অতটা ক্রাউডেড দেখলাম না মোটামুটি ক্রাউডেড অনেক স্টল ফাঁকা এই যে প্রচুর স্টল ফাঁকা আছে এখন এই হচ্ছে এই মেলার কন্ডিশন এখানে এখানে তো খাওয়া দাওয়ার সেরকম কিছু দেখলাম না মানে এটা ইসকন থেকে হয় বেসিক্যালি তো ওইসব ইসকন রিলেটেড জিনিসই বেশি আছে এখানে আর এখন অনেক স্টল টল খালি আছে ঠিক আছে এখনও হয়নি সেজন্য বলতে পারছি না কী হবে না হবে ওই স্টলগুলোতে এই হচ্ছে ব্যাপার এইখানে আর দেখানো কিছু নেই সেরকম আরেকবার দেখি তো এইটা এই প্যান্ডেলটা যেটা বানিয়েছে এটা মন্দিরে আসলে খুবই ভালো লাগছে এইটা ঠিক আছে এই হচ্ছে এখানে ব্যাপার বেসিক্যালি তো চলো আর সেরকম দেখানো কিছু নেই এবার এখান থেকে বেড়াই এখানে এই একটা কাউন্টার আছে এটা মাঝে এখানে ঢুকলে দেখতে হবে এই কাউন্টারটা ওই সেম ইসকনের যা যা পাওয়া যায় ওই সব জিনিসই মনে হচ্ছে এখানে সেল হচ্ছে এই যে দেখি তো আমি বাইরে থেকে ভিতরে ঢুকছি না আচ্ছা ইসকনের যে মেলা হচ্ছে মাঠটা এই লোকেশানটা একবার আমি বুঝিয়ে দিই এটা দিয়ে যখন আসবে এটা দিয়ে হচ্ছে পাঁচমাথা মোড় ওর পাশ দিয়ে স্ট্রেট যেটা এই জোনের দিকে চলে যাচ্ছে মানে একবার রোডই বলতে আর ওই দিক দিয়ে আসছে একটু এলেই এখানে দেখতে পাবে বাঁহাতে এই মাঠটাই হচ্ছে মেলা তো এই ছিল মোটামুটি আজকে ভিডিও যতটা পেরেছি যা পেরেছি যেমনভাবে পেরেছি এক্সপ্লোর করে তোমাদেরকে দেখিয়েছি এবার দেখো মেলার ভিডিও এবার তো আমি প্রত্যেকটা দোকান কী পাওয়া যায় না পাওয়া যায় এবার তো দেখাবো না অবভিয়াস কথা কেননা সব মেলাতে মোটামুটি কম বেশি একই জিনিস পাওয়া যায় তো আমি আমার মতো করে দেখিয়েছি যদি এই পর্যন্ত ভিডিওটা কিছু ভালো লাগে তো ভিডিওটা লাইক করে দিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা শেয়ার করো আর দেখো ভালো লাগলে লাইক করো ভালো যদি না লাগে কোনো খারাপ লাগে তো কমেন্ট করে বলো যে কী খারাপ লাগছে না লাগছে ঠিক আছে আর খারাপ লাগলে অবশ্যই ডিসলাইক করে যাও বাট কিছু একটা করে যাও কিছু না করে উইদাউট কোনো অ্যাক্টিভিটি যেও না তো বাস এটুকুই বলার ছিল দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে বাই